Hello viewers, Assalamu alaikum. Welcome to my channel Murshid and Faith. আবারও হাজির হলাম আরো একটি নতুন হাটের ভিডিও নিয়ে। মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এখানে প্রতি শনিবার সকাল 9টা থেকে বিকাল অবধি এই হাট চলতে থাকে। এখানেও নানা রকমের পাখি এবং কবুতর এবং অন্যান্য পেটস এগুলো এই হাটে উঠে থাকে। তো আমরাও আজকে চলে আসছি আজ 26শে আগস্ট 2023 রোজ শনিবার। আজকের হাটে কি কি পাখি উঠেছে এবং মিউটেশন কি দাম কেমন সেই সম্পর্কেও আজকে আপনাদেরকে আমি আইডিয়া দিব মোর্শেদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে আপনি দেখতে পারেন বা নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ ভালো রাখছেন। আজকে ওইখানে পাখি নিয়ে আসছেন তো? জি ভাই। মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে শুভ ভাই চলে আসছে। মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছে আজকেও এই হাটে। শুভ ভাই উপর থেকে শুরু করে এখানে সিলভারের একটা জাবা আছে। জি ভাই। এটা কত যাচ্ছেন? এটা হচ্ছে 2000 টাকা। 2000। এটা রানিং না? একদম ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছে শুভ ভাই। এছাড়া ডায়মন্ড আছে 2 জোড়া। জি। কত করে যাচ্ছেন ডায়মন্ড? ডায়মন্ড 600 টাকা নিউ অ্যাডাল্ট পাখি। নিউ অ্যাডাল্ট 600 টাকা করে যাচ্ছে। আর স্নো হোয়াইট আছে এই পাশে। স্নো হোয়াইট ভাই 500 টাকা জোড়া। 500 টাকা করে। জি। আর এখানে বেঙ্গলি আছে একটা না? বেঙ্গলি পাল বেঙ্গলি জোড়াটা 800 টাকা। পাল বেঙ্গলিটা পড়বে 800 টাকা। এছাড়া শুভ ভাই আরো নিচে পাখি নিয়ে আসছে জেব্রা। জি। জেব্রা গুলো কত যাচ্ছে? জেব্রা গুলো ভাই একদম 400 টাকা জোড়া। একদম 400 রানিং। একদম রানিং। ফুল রানিং। আর নিচে লুটিনো বাজিগার গুলো এগুলো আপনার 4 মাস বয়স, এগুলো 800 টাকা জোড়া। 4 মাস বয়সী এগুলো পড়বে 800 টাকা জোড়া। জি। আর তো কম করা যায় না এগুলো? ওই আলোচনা সাপেক্ষে সামান্য একটু কমানো যাবে। আচ্ছা, আলোচনা করে কিছু কম করা যাবে। আর বেঙ্গলি গুলো? বেঙ্গলি গুলো চকগুলো 250। জি। সাদা ফন্ট 350। চকগুলো 250, সাদা ফন্ট 350। জি। নিচে আছে রানিং লুটিনো। নিচে আমরা রানিং লুটিনো এবং এলবিনো দেখতে পাচ্ছি। জি জি। এলবিনো কত পড়বে? 1300 আর এলবিনো গুলো 1100। 1300 এবং 1100 এলবিনো গুলো। এবং ফোন দিলে সবাই হয়তো কিছু অনলাইন থেকে কেউ ফোন করলে কিছু কম বেশি করে প্রাইস সেটআপ করে পাখি নেওয়া যেতে পারে। সবাই আপনার নাম্বারটা বলে দেন। 01760 01760 56 56 73 73 56 56। লোকেশন মিরপুর মিরপুর। থ্যাংক ইউ সবাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সোহাগ ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালো। আজকে তো মনে হয় কোকাটেলের বেবি নিয়ে আসছেন না? শুধু কোকাটেলের বেবি নিয়ে আসছি। লাভবার্ডের বেবি আছে মনে হচ্ছে। লাভবার্ডের বেবি আছে দুটো, একটা অফলাইন আর একটা টিমিনো। এই পাশেরটা মনে হয় অফলাইন না? হ্যাঁ, এটা রেড হেড অফলাইন। রেড হেড অফলাইন। এটা একটু দেখি বাচ্চাটা। মাশাআল্লাহ। এটার বয়স কত দিন? এটার বয়স 23 দিন। 23 দিন না? হ্যান্ড ফিডিং করাচ্ছেন? হ্যাঁ, হ্যান্ড ফিডিং। আর ভাইজান এটা কত যাচ্ছেন? দর্শকরা এটা চাইতেছি 2200 টাকা। 2200 টাকা। কম বেশি করা যাবে? হ্যাঁ, কম বেশি করা যাবে। আচ্ছা, চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় কিছু কম করা যাবে? চ্যানেল থেকে কম। আচ্ছা, বাকিগুলোর দামগুলো একটু বলে দেন সোহাগ ভাই। এই ক্রিমিনটা নিলে পড়বে 1500 টাকা। ক্রিমিনো পড়বে 1500 টাকা। কালারটা সুন্দর আছে। 28 দিন। 28 দিন। মাশাআল্লাহ, একটু বড় হয়ে গেছে। কিছুদিন হ্যান্ড ফিডিং করালে মনে হয় এটা খাওয়া শুরু করবে নিজে থেকে। বাকিগুলো দেখি একটু। তারপর এই হোয়াইট ফেস সিনামন আছে। হোয়াইট ফেস এটা 2000 টাকা। 2000 টাকা। এটা বড় সাইজ হয়ে গেছে, স্বাস্থ্য অনেক সুন্দর। সাইজ বড় না ভাই, ভালো খাবার খাওয়া, ভালো খাবার খাওয়া হয়েছে। সাইজ। তারপর এটা আছে 23 দিন বয়স। জি। সিনামন পাল। জি। এটার প্রাইস পড়বে 1800 টাকা। 1800 টাকা পড়বে না? হ্যাঁ। কিছু তো কম বেশি করা যাবে? কিছু কম বেশি করা যাবে। আচ্ছা। এটা আছে পাইট। পাইডের মধ্যে মানে আরেকটু ইয়া হলে ভিপাইডি হইতো। নে লুটিনো পাইডের মধ্যে শুধু পাইট ধরা যায়। এটা নিলে পড়বে 2500 টাকা। 2500 টাকা। আর এছাড়া আছে গ্রে। গ্রে গুলো নিলে পড়বে 1600 টাকা পিস। গ্রে গুলো বড় হয়ে গেছে, এগুলো মনে হয় 25 দিনের উপরে বয়স। হ্যাঁ, এটার 30 দিন বয়স, এটার 25 দিন বয়স। এছাড়া আর কিছু আনছেন সোহাগ ভাই? না, আপাতত কিছু আনি না, এমনিতে অন্য সকল পাখি লাগলে দেওয়া যাবে। তাহলে আপনার নাম্বারটা লোকেশনটা বলে দেন। 0196527664। লোকেশন মিরপুর কালসি। মিরপুর কালসি। হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। থ্যাংক ইউ সোহাগ ভাই। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজিম ভাইয়ের সেটআপ আমরা চলে আসছি।
আজিম ভাই কেমন আছেন? আপনি ভালো আছেন? জি আল্লাহ ভালো রাখছে। আজিম ভাই কি নিয়ে আসছেন আজকে? এই জাবা পাখি, বাজিগর পাখি। জাবা নিয়ে আসছে, বাজিগর নিয়ে আসছে। জাবা আছে, সাদার মধ্যেও আছে, ব্ল্যাকের মধ্যেও আছে, আর বাজিগর বিভিন্ন কালার আছে। আমরা একটু দাম সম্পর্কে আইডিয়া নিই আজিম ভাই। হ্যাঁ, এখানে এই যে সাদা এই জোড়াটা কত? এটা হলো 5 মাস 5.5 মাস বয়স। এটা জোড়া যাইতেছে 1000 টাকা। 1000 টাকা মানে নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, আরো কিছু কম করা যাবে? আলোচনা কিছু কমে আসবে। আলোচনা কিছু কম করা যাবে। আর এখানে এই যে ক্লাসিক আর লুটেনোর একটা জোড়া, দুইটা জোড়া দেখতে পাচ্ছি। এগুলা কত করে যাচ্ছে? এগুলো জোড়া 500 টাকা। 500 করে পড়বে জোড়া না? আর এই পাশের এই সেটআপের এগুলো? আর এগুলো হলো 1600 টাকা করে জোড়া। এটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা 600 করে রাখবেন। 600 টাকা জোড়া। মাশাআল্লাহ। আর এগুলো আছে আপনার কালো গুলো পড়বে, এগুলো ডিম বাচ্চা করা সবই। কালো গুলো সব ডিম বাচ্চা করা। কালো গুলো 1500 টাকা। জি। আর সাদা গুলো 1800 টাকা। মানে এগুলো রানিং রানিং পেয়ার। এগুলো জাবা পাখি চাইলে আজিম ভাইয়ের কাছে নিতে পারবেন। নামটা অলরেডি বলেই দিছে, আরো কিছু হয়তো কম বেশি করা যাবে ফোন করলে। আর নিচের এই বাজিগর গুলো? আর নিচের বাজিগর গুলো জোড়া 400 টাকা থেকে 800 টাকা পর্যন্ত বিভিন্ন দামের আছে। জোড়া 400 থেকে 800 টাকার মধ্যে এখানে আছে। যেটা পছন্দ হয় ওনার নাম্বার বলে দিচ্ছি, সরাসরি যোগাযোগ করে ওনার কাছ থেকে এগুলো নিতে পারবেন। আর নিচে মনে হয় অস্ট্রেলিয়ান ঘুঘু আছে আজিম ভাই? অস্ট্রেলিয়ার ঘুঘু একটা মেয়ে ঘুঘু আছে, ওইটা আপনার 400 টাকা পিস। 400 টাকা পিস। আর ডায়মন্ডও আছে? আর ডায়মন্ডটা বললো 300 টাকা এক পিস। এটা কি ছেলে না মেয়ে? এটা মেয়ে। মেয়ে, এক পিস 300 টাকা। এই হচ্ছে আজিম ভাইয়ের সেটআপের পাখি। আজিম ভাই আপনার নাম্বারটা বলে দেন। আর আমার কাছে আপনি যে কোনো টাইমে আপনি ইঁদুর, বিলাতি ইঁদুর আছে, সাদা একেবারে ধবধবে সাদা ইঁদুর, বিলাতি ইঁদুর, ওইটা আপনি কালেকশন করতে পারবেন। আচ্ছা, ওইটা আপনি বড়গুলো রানিং যেগুলো বাচ্চা করে ওগুলো 100 টাকা পিস, 100 টাকা জোড়া 200 টাকা জোড়া 200। আর বেবি যেগুলো ওগুলো 50 টাকা পিস, জোড়া 100 টাকা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে অনেকগুলো আছে আপনার? হ্যাঁ, অনেক আছে, নিতে পারবেন যে কোনো সময়। নাম্বারটা বলে দেন যাতে মোবাইল নাম্বার 0173 6575 6575 600 মিরপুর 12। ধন্যবাদ আজিম ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। এগুলা কি আপনার পাশে আরো আছে না? হ্যাঁ, আরো আছে। মানে চাইলে যে কেউ বেশি করে নিতে পারবে, ইচ্ছা করে নিতে পারবে। বাসা কোথায় আপনার? লোকেশন? বাসা 13 নাম্বার। 13 নাম্বার। তো আপনার নাম্বারটা বলে দেন ভাইজান। 016 846 83 ধন্যবাদ ভাইজান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বুঝি নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাইজান? তো ভালো। এগুলো কি জাতের মুরগি ভাইয়া? সিলব্যাক সিল্কি। বিভিন্ন কালারের হয়? আর বিভিন্ন কালারের হয়। এখানে হচ্ছে সাদা কালার দেখতে পাচ্ছি, আর এখানে কিছু পাইডের মধ্যে দেখতে পাচ্ছি। এগুলো ব্রাউন কালারও পাওয়া যায় মনে হয় না ভাই? হ্যাঁ, জি। এগুলো কোন দেশের মুরগি ভাইয়া? এগুলা বেশিরভাগই আমেরিকান না? এগুলোর বয়স কতদিন? 2 মাস বয়স। 2 মাস বয়সী না? এগুলো কত করে যাচ্ছেন সিঙ্গেল বা জোড়া হিসেবে? জোড়াতে দিচ্ছি 2000। জোড়া 2000, মানে সিঙ্গেল 1000। আর কেউ যদি জোড়া হিসেবে নেয় কিছু কম করা যাবে? একটু ব্যাট একটা মিনিট। হ্যাঁ, জি। আসসালামু আলাইকুম নুরুল আমিন ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? এই তো আল্লাহ ভালো রাখছে। এগুলো কি মুরগি নুরুল আমিন ভাই? এটা হলো কক মুরগি। কক মুরগি? হ্যাঁ, রং দেওয়া। রং দিছেন কি জন্য? এটা মানে সুন্দরের লাগিয়া, সৌন্দর্যের জন্য। এগুলো কত করে বিক্রি করতেছে? এটা আমি 30 টাকা পিস। 30 টাকা পিস। কম করা যাবে বেশি করে কেউ নিলে? এটা হালকা কিছু করা যাবে। হালকা কিছু করা যাবে। এছাড়া আপনি তো হাঁসের বাচ্চা নিয়ে আসেন না? হ্যাঁ। এগুলো কি হাঁস? এটা হলো চীনা হাঁস। চীনা হাঁস কত করে যাচ্ছেন? ওটা হলো 550 টাকা। 550 টাকা কি পিস? জোড়া না? জোড়া। আর নিচের এই মুরগিগুলো কি? ওটা হলো ফাউমি। কত করে যাচ্ছেন? 250 টাকা। 250 টাকা। জোড়া না সিঙ্গেল? জোড়া জোড়া। সব জোড়া। এই যে হাঁসের এই বাচ্চাগুলো? এটা 120 টাকা। দেশি হাঁস? দেশি 120 টাকা করে জোড়া। বয়স কত দিন? এই 6-7 দিন। 6-7 দিন। আর নিচে এগুলো কোয়েল কি এগুলো মানে একদম রানিং ডিম বাচ্চা করে না? বাচ্চা না? এগুলো কত করে জোড়া? এটা 120 টাকা। 120 টাকা। আর নিচের গুলো কি মুরগি? সোনালী কত করে? 250 টাকা জোড়া। 250 টাকা। এই পাশের গুলো আপনার? নাম্বারটা বলে দেন, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। 01759115382। লোকেশন কোন জায়গায় আপনারা আসেন? মিরপুর 12। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম সুজন ভাই। জি, ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো মাশাআল্লাহ ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসেন বাজিগরে। আমি প্যাকেজই বিক্রি করি বেশি। হাড়ি কয়টা নিয়ে আসছিলেন আজকে? আরে আজকে আনছিলাম 3টা। 3টা নিয়ে আসছিলেন না? এখানে ক্লাসিকের কয়টা বেবি আছে?
হ্যাঁ, দুইটা বেবি আর হচ্ছে বাবা মা সহ। এই ফ্যামিলিতে কত যাচ্ছেন আপনি? এটা 1200 টাকা। 1200 টাকা না? যারা হচ্ছে বাচ্চা সহ হচ্ছে রানিং বাজবিকার পাখি চান, যে ডিম বাচ্চা করার গ্যারান্টি সহ, তারা আসলে সুজন ভাইয়ের কাছ থেকে এইরকম বাচ্চা সহ হাড়ি রেগুলার পাবেন না? হ্যাঁ, রেগুলার পাবে। আমার বাসায় আরো আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। বাসায় সুজন ভাইয়ের বাসায় আরো আছে, দেওয়া যাবে। এইখানে আরো একটি হাড়ি দেখতে পাচ্ছি সুজন ভাই। এখানে কয়টা বাচ্চা আছে? এটাও দুইটা বাচ্চা। আমি দেখানোর চেষ্টা করি। 2টা 3টা 4টা, এইখানে দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, যারা হচ্ছে এরকম চান আসলে ফ্যামিলি প্যাকেজ, বাজবিকারের অনেকেই আছে যারা হচ্ছে ডিম বাচ্চা করা যায়, তাদের জন্য হচ্ছে এই সুজন ভাইয়ের সেটআপ। তার বাসায় আরো আছে, আজকে হাড়ি নিয়ে আসছে, এখানে দুইটা আছে, আমি দুইটাই আপনাদেরকে দেখালাম। এগুলো পুরোটাই বাচ্চা সহ। এছাড়াও আরো কিছু নিয়ে আসছে সুজন ভাই, বাংলিশ আর লটিনো দিয়ে জোড়া, বাংলিশ দিয়ে এবং লটিনো দিয়ে জোড়া করা আছে। এটা কত যাচ্ছেন? এটা 1000 টাকা। 1000। আর হাড়ি কোনটা কত ফাইনাল বলে দেন একটু দর্শকদের। আচ্ছা, ফোন দিলে এটা আমি আপনার এস্টিমেটেড প্রাইস কত হলে আপনি সেল করতে যাচ্ছেন আসলে এগুলো? এটা 1200 করে বিক্রি করি। আচ্ছা, যদি ইউটিউবার থেকে ফোন দেয় সেই ক্ষেত্রে আমি এটা আরেকটু কম করা যাবে, বলে দিব মনে আর কি। আচ্ছা, ঠিক আছে। সামান্য সুজন ভাইয়ের আস্কিং প্রাইস হচ্ছে 1200। যদি ইউটিউব থেকে কেউ ফোন করে তাহলে হচ্ছে আরো একটু হয়তো একটু বেশ করবে। আর নিচের এই বাংলাদেশের জোড়াটা কত যাচ্ছে? 1000 টাকা। 1000। আর এইখানে কি কি মিউটেশন আছে দেখতে হ্যাঁ, পাচ্ছি? এখানে ক্লাসিক আর হইলো গিয়া লটিনো আছে, সেমি অ্যাডাল। হ্যাঁ, ক্রিমিনো আছে, ক্লাসিক আছে, লটিনো, সেমি অ্যাডাল আছে। এগুলো কত করে যাচ্ছেন সুজন ভাই জোড়া? এগুলি হইলো গিয়া 700 করে জোড়া। 700 করে পড়বে। হ্যাঁ। এগুলো কি রানিং? হ্যাঁ, রানিং না, এই ইয়াটা সেমি অ্যাডাল, লটিনো গুলো সেমি অ্যাডাল, লটিনো গুলো সেমি অ্যাডাল, বাকিটা অ্যাডাল, বাদ বাকি গুলো অ্যাডাল। তো এই সুজন ভাইয়ের কাছে আসলে মূলত বাজবিকারের অনেক কালেকশন আছে। আমরা নাম্বারটা বলে দেই সুজন ভাই। হ্যাঁ, 01722 01722 90 90 8114 8114। লোকেশন সাভার। লোকেশন সাভার। ধন্যবাদ সুজন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভিউয়ার্স, আমরা চলে আসি এনামুল ভাইয়ের পাখির সেটআপে। কি কি পাখি আছে এনামুল ভাইয়ের কাছ থেকে জেনে নেব এবং পাখির দাম সম্পর্কে একটু আইডিয়া নিব। এনামুল ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন? জি, আল্লাহ ভালো রাখছে অনেক। ইনশাআল্লাহ অনেকগুলো বাজবিকার পাখি নিয়ে আসেন আজকে না? ভাইয়া, তো এইখানের বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের বাজবিকার পাখি আছে। আসলে এগুলা জোড়া হিসেবে বা সিঙ্গেল হিসেবে যেভাবে চান এনামুল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, তাই তো? জি ভাইয়া। আপনি এগুলোর দাম কত করে রাখতেছেন? এগুলো ভাইয়া জোড়া ভাইয়া 600 টাকা করে রাখতেছি। জোড়া 600 করে না? জি। মাঝখানে মনে হয় লটিনো আছে একটা, আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, লটিনো আছে, লটিনোটা আবার প্রাইস আলাদা আর কি। হ্যাঁ, লটিনোর প্রাইস ক্লাসিক্যালগুলো যেগুলো সবগুলো দাম সেম, মানে এভারেজ প্রাইস আপনি এখানে যা আছে এগুলো 600 করে হলে 600 করে হলে জোড়া আর কি বিক্রি করবেন। কিছু কম করা যাবে এনামুল ভাই? যদি ওটা আলোচনা সাপেক্ষে হালকা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। হালকা কিছু ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে, যদি ইউটিউব থেকে কেউ ফোন করে তাহলে হয়তো কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। এখানে অ্যালবিনোর একটা ফ্যামিলি আছে। হ্যাঁ, অ্যালবিনোটা পেয়ার আছে। পেয়ার আছে, এটা কত যাচ্ছে? এই পেয়ারটা 700 টাকা। 700? জি, আলহামদুলিল্লাহ, অনেক কমে দিচ্ছেন এনামুল ভাই। এখানে লটিনোর একটা লটিনো পেয়ার আছে, একটা লটিনো পেয়ারটা 800 টাকা। 800। এটা রানিং না? জি, রানিং পেয়ার একদম রানিং পেয়ার। আর এখানে ক্লাসিকের এগুলো কত করে? এটা 3 পিস পাখি আছে আলাদা, ওটা আপনার ওগুলো সেম, ওই যে ওগুলোর দামে 600 টাকা পেয়ার আছে। 600 টাকা পেয়ার হিসেবে ধরতেছেন। আর নিচের দিকে হচ্ছে লটিনো কোকাটেল দেখতে পাচ্ছি। হ্যাঁ, 3 পিস ককাট আছে, একটা পেয়ার আছে, সিঙ্গেল একটা আছে আর কি। পেয়ারটা কত যাচ্ছেন? পেয়ারটা চাচ্ছি 7000 টাকা। 7000। আর সিঙ্গেল যেটা আছে? সিঙ্গেল ওটা আপনার 4000 টাকা। পেয়ারটা কি রানিং? জি, এটা নিউ অ্যাডাল আর কি, নতুন অ্যাডাল রানিং আমি হইতেছে। আচ্ছা, এছাড়া মনে হয় একটা মুনিয়া পাখির জোড়া আছে না? জি, এক জোড়া আছে। এটা কত যাচ্ছেন? ওই জোড়াটা 800 টাকা। 800। এগুলো কি রানিং ডিম বাচ্চা করে? হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা একদম। কিন্তু এগুলো দেশীয় পাখি না আমাদের? না, এটা দেশীয় পাখি না, এটা বাইরের আর কি। বাইরের পাখি না? 800 টাকা হলে ছেড়ে দিবেন? জি, একটু তারপর একটু কম আছে আর কি, হালকা কিছু কম করা যাবে। এই বাজিকারের ফ্যামিলি। হ্যাঁ, এটা ফ্যামিলি, এটা ডিম পারছে 5টা, রানিং পেয়ার একদম। সেটআপ নিলে সেটআপ দেওয়া যাবে একদম। ডিম আছে 5টা, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে সেটআপ সহ। এটা এনামুল ভাই কত যাচ্ছে? এটা যা ফুল সেটআপ আছে, ফুল সেটআপ 1000 টাকা। ফুল সেটআপ 1000। এখন কি বাসায় নিয়ে গেলে ডিমে বসবে? বাসায় নিলে হ্যাঁ ডিমে বসবে। এটা আর ডিম 2-1টা পারা বাকি আছে, 2-1টা পারবে, একটা দুটো পারবে আরো। বাসায় নিলে ডিমে বসতে পারে। তাহলে এই ছিল হচ্ছে আজকে এনামুল ভাই পাখির সেটআপের পুরো ভিডিও। আর নাম্বারটা বলে দেন এনামুল ভাই। 0168 0168 91 91 777 777 37 জি 37 না? লোকেশন মিরপুর 2 মসজিদ মার্কেট। মিরপুর 2 মসজিদ মার্কেট। ভালো থাকবেন এনামুল ভাই। জি, আলহামদুলিল্লাহ ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনি তো লটিনোর একটা ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন তাই না?
এখানে লটিনোর বাচ্চা আছে কয়টা বাবু ভাই? তিনটা বাচ্চা আছে। পাশাপাশি আরেকটা ক্লাসিকেরও মনে হয় ফ্যামিলি নিয়ে আসছে। এখানে কয়টা বাচ্চা আছে? দুইটা বাচ্চা। এখানে দুইটা বাচ্চা আছে। বাবু ভাই আজকে হচ্ছে হাড়ি সহ একদম ফুল সেট আপ সহ নিয়ে। আপনি কি সেট আপ সহ বিক্রি করবেন? আচ্ছা, আপনি এই লটিনোর ফ্যামিলির সেট আপটা কত যাচ্ছে? 2000 হলে আপনি এই বাচ্চা সহ এটা ছেড়ে দেবেন, তাই তো? আর ক্লাসিকের এটা কত যাচ্ছেন সেট আপ? এটা 1600 টাকা। 1600 এই কাঁচা সব 1600 টাকার একটা প্যাকেট। বাবু ভাই আপনার নাম্বারটা বলে দেন একটু। 0131 0131 64 64 11 11 394। 394। লোকেশন মিরপুর 1 মিরপুর 1 নাম্বার। তোমাকে ফোন দিলে হচ্ছে এরকম ফ্যামিলি প্যাকেজ সব বাজিকার পাখি নিতে পারবে। ধন্যবাদ বাবু ভাই। আসসালামু আলাইকুম।